ঢাকা তো একদিনে হয় না, অনেক পুরনো শহর, এবং এটা কিন্তু যখনই আমি একটা কোড ফলো করব না এবং যখন কোনো অপরিচিত নগরায়ণ হবে সাথে সাথে কিন্তু আমাদের ঝুঁকির মাত্রাও বেড়ে যাবে। আমাদের আগের বিশেষজ্ঞগণ যারা আলাপ করলেন যে গ্যাসের লাইনগুলো নিচে আছে, ইলেকট্রিক লাইন, গ্যাস লাইন সবই অরক্ষিত, সুতরাং সব মিলিয়ে কিন্তু একটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আসলে। আর আমরা এখন দেখেন কিন্তু সাথে সাথে কিন্তু আমাদের অনেক মেগা স্ট্রাকচারও হচ্ছে এখানে, এখানে মেট্রো রেল, তারপরে আপনার সাথে সাথে এখানে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই সবগুলো কিন্তু এগুলোও কিন্তু ভূমিকম্প সহনশীল করেই বানানো হবে বলে আশা করি, পাথর রেল। সুতরাং ঢাকা যেভাবে হচ্ছে কিন্তু এটা যদি বড় কোনো রকম ডিজাস্টার যদি আশঙ্কা করছে, এখানে তো ম্যাসিভ একটা বড় চ্যালেঞ্জিং সম্মুখীন হবে এখানে। তো সেই জন্যই কিন্তু সরকারভাবে এখানে বিভিন্নভাবে আমাদের, বিশেষ করে যেহেতু আমাদের এলাকাভিত্তিক একটা ভলান্টিয়ার একটা ডেভেলপ করা হয়েছে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি যে আমরা কখনোই যে ভলান্টিয়ার যেটা আছে এগুলোকে কন্টিনিউশন রাখি না আসলে। কারণ ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের একটা ভলান্টিয়ার গ্রুপ ছিল এবং সিটি কর্পোরেশন ছিল আগে, কিন্তু ভলান্টিয়াররা কিন্তু এখন যেভাবে আছে তারা কিন্তু একটা কোনো অর্গানাইজেশন কাঠামোতে নেয় আসলে, কিছু কমিশনের আন্ডারে আছে। বাট আমরা যদি করি ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের প্রশিক্ষিত হবে, তারপরে তারা কাজ করবে বিভিন্নভাবে, তারা অপারেশনালি ফায়ার সার্ভিস আন্ডারেই কাজ করবে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ হয়তো সিটি কর্পোরেশন আন্ডারে থাকবে। এরকম একটা নির্দেশনা যদি দেওয়া হয়, অবশ্যই তারা একটা প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আমাদেরকে ভলান্টিয়ার থাকতে পারে, কারণ তারাই কিন্তু প্রথমে এফেক্টেড হবে এবং তারাই কিন্তু প্রথম রেসপন্স করবে আসলে। কারণ আমরা দেখেছি যে এই বিশেষ করে যে এই যে অর্গানাইজ ফোর্স থেকে ভলান্টিয়াররা কিন্তু যদি প্রশিক্ষিত হয়, তারা কিন্তু অনেক জীবন উদ্ধার করতে পারে, এবং তাদেরকে যদি ছোট ছোট লাইফ ইকুইপমেন্ট, লাইফ সাপোর্ট দেওয়া হয় বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু আমরা কাজ করতে পারি। কিন্তু ঢাকাতে সমস্যা হয়ে যাচ্ছে, বিশেষ করে পুরনো ঢাকা যেগুলো আছে সেখানে কিন্তু রাস্তাঘাট আরও সরু আর কি, সেগুলোর জন্য একটা পুরনো নতুন ব্যবস্থা নেওয়া উচিত। বিশেষ করে আমরা যদি একটা যে রিজেনারেশন প্ল্যান, মানে নতুন করে ঢাকা একটা ব্লক ওয়াইজ সাজিয়ে করতে পারি, ঢাকাকে যেগুলো ছোটো ছোটো রাস্তা যেগুলো একটা এলাকা ভিত্তিক করতে পারে, যেটা করে রিমডেলিং করে একটা করা যেতে পারে, কারণ সেখানে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ আমাদের, অনেক পুরনো শহর এবং ঐতিহ্য রেখেও আমরা সেটা করতে পারি, সেটা একটা পরিকল্পিত নগরায়ণ হতে পারে আসলে। তবে একটা জিনিস আমি অবশ্যই বলতে চাই যে ঢাকাকে যেভাবে দুর্যোগের দুরকম আছে, যেহেতু দুর্যোগ কোনো আগাম সংকেত দেয় না, শুধুমাত্র প্রস্তুতিই কিন্তু আমাকে দুর্যোগ ঝুঁকি কমিয়ে আনতে পারে এবং জীবনের মৃত্যু কমতে পারে। যেখানে প্রস্তুতি যতই নেই না কেন, এখন মনে করেন আপনি যদি বড় কোর্ট যদি বিল্ডিং ভেঙে পড়ে, তাহলে কিন্তু আমরা উদ্ধার করে খুব একটা বাঁচাতে পারবো না। শুধু প্রয়োজনটা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে বিভিন্নভাবে। এখানে যখনই বড় দুর্যোগ হবে, ডেফিনেটলি এখানে সেনাবাহিনী এবং অন্য সশস্ত্র বাহিনী একসাথে কাজ করি আমরা, সাথে সাথে কিন্তু আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের একটা বড় অর্গানাইজেশনও তারাও কাজ করতে হবে এখানে, আন্তর্জাতিক অন্যান্য সংস্থাও একসাথে কাজ করবে এখানে, এবং আন্তর্জাতিক সাপোর্টও কাজ করবে। সেজন্য কিন্তু আমাদের একটা প্রয়োজন হলো, তাহলে কি আমরা নিয়তির উপরই ভর করে থাকবো? না না না, আমাদের যে প্রয়োজন হবে, আমাদের যে বিভিন্ন সাধারণ স্টেক হোল্ডার কিভাবে কাজ করবে, একটা ন্যাশনাল এমার্জেন্সি অপারেশন সেন্টার খুবই প্রয়োজন রয়েছে। যদিও এমার্জেন্সি সেন্টার আমাদের যদি একটা অনুমোদন হয়েছে, কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভেট করা উচিত, আমি মনে করি ইমিডিয়েটলি অ্যাক্টিভেট করা উচিত। For more updates, subscribe and press the bell icon on YouTube app and never miss another update.